যাদের অনেক দিন ধরে খুব কাশি হচ্ছে, কাশি কিছুতেই কমছে না, এই ঠান্ডা গরম ওয়েদারে প্রচণ্ড কাশি হচ্ছে, তাদেরকে আমি বলবো এই রেসওয়াশ সিরাপটা আপনারা খেতে পারেন। রেসওয়াশ সিরাপটা বড়রা 10 ml করে দিনে 3 বার খান, এবং যদি 5 থেকে 6 বছরের বাচ্চা হয় তাদেরকে 7.5 ml করে দিনে 2 বার দিন, দেখবেন কাশি কমে যাচ্ছে। খুব ভালো সিরাপ রেসওয়াশ সিরাপ ডক্টর রেড্ডির, এবং এর কম্পোজিশনটা হলো লিভোড্রোপ্রোপাইজাইন অ্যান্ড ক্লোরোফেনারমাইন মেল্টেড সিরাপ। খুসখুসে কাশি, অনেক দিনের পুরনো কাশির জন্য খুবই ভালো কাজ করবে, আপনারা খাওয়ান। এছাড়াও আপনারা যদি মনে করেন ডক্টরের কাছ থেকে পরামর্শ নেবেন, অবশ্যই পরামর্শ নিতে পারেন। খুব ভালো সিরাপ, আপনারা খেয়ে দেখুন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবেন, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে পরবর্তী ভিডিও বানালে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। টাটা।